হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার কম্পিউটারে র্যাম ইনস্টল করবেন। সো র্যাম কিন্তু কম্পিউটারের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা হার্ডওয়্যার। এটা ছাড়া কিন্তু আপনি কিন্তু কম্পিউটার কিন্তু চালাতে পারবেন না। সো যারা কিনা বাসায় নিজে নিজে র্যাম লাগাতে পারবেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি দেখাবো যে কীভাবে আপনারা ইজিলি র্যাম আপনার পিসিতে লাগাতে পারবেন। সো সব কিছু আজকে বিস্তারিত এই ভিডিওতে বলবো। সো তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করার নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর যদি কোনো কোশ্চেন থাকলে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ফ্রেন্ডদের শেয়ার করে দেবেন। সো চলুন শুরু করি। জানতে হবে যে আপনার যে র্যামটা আছে ওই র্যাম এবং আপনার যে মাদারবোর্ড যে স্লটটা আছে ওই স্লটের মধ্যে কোন চ্যানেলের র্যাম সাপোর্ট করে, DDR1 নাকি DDR2 নাকি DDR3 নাকি DDR4। আমার হাতে যে র্যামটা আছে এটা দেখতে পাচ্ছেন যে DDR2-র একটা র্যাম। আর এটা বোঝার একটা উপায় যে কোন জেনারেশন আপনার র্যামের চ্যানেলটা বোঝার উপায় যে আপনি চাইলে মাদারবোর্ডের বক্সটা গায়ে দেখতে পারেন, বা এছাড়া দেখা যাচ্ছে যে আপনি র্যামের মানে ফিনিশিংটা দেখতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে DDR2 এবং DDR3 র্যামগুলো মূলত আপনার সার্কিট, মানে পুরোটা একটা পিসিবি মতো করে ম্যানুফ্যাকচার করা থাকে। এর উপর কোনো কিন্তু ক্যাসিং বা কোনো কভার কিন্তু ইউজ করা হয় না। আবার DDR3ও ঠিক একই রকম, এবং DDR2 র্যামগুলি কিন্তু একটু ছোটো হয়। আমার হাতে যে র্যামটা আছে এটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একটা DDR2-র একটা 1 GB একটা র্যাম। আর DDR4 এখন লেটেস্ট। এটা DDR4-গুলো আপনার কভার তো দেওয়া থাকে এটার উপরেই, পিসিবিটার উপরেই, এবং এটার উপর হিটসিঙ্ক কোটেড করা থাকে। মানে হিটসিঙ্ক কোটেড করা থাকলে হয় কি যে আপনার র্যামগুলো যদি মানে একটু হিট হয়, কাজ করতে করতে আপনার গরম হবেই। হিট যদি হয় তখন সে ওটাকে একাই সে কুল করে রাখে। সো এটাই DDR4, এবং DDR4 র্যামগুলো কিন্তু খুবই ফাস্ট কাজ করে অন্যান্য DDR2 এবং 3 এর তুলনায়। সো এটা এভাবে কিন্তু আপনারা কিন্তু চাইলে চিনতে পারেন। এছাড়াও দেখা যাচ্ছে যে কিছু আপনার র্যামের মধ্যে কিন্তু স্টিকারও লেখা থাকে যে DDR2 বা PCI এরকম সাপোর্ট করবে, ওরকম করে আপনি চাইলে বুঝে নিতে পারেন। সো এভাবে কিন্তু আপনারা কিন্তু চাইলে র্যামটা বুঝবেন ফার্স্টে, এবং এরপর আপনি আর মাদারবোর্ডের র্যাম স্লটের মধ্যে লাগালেন। এখন একটি জিনিস আপনার হয়তো মনের মধ্যে ঘুরতে পারে যে DDR3 র্যাম আবার DDR2-তে সাপোর্ট করবে নাকি, আবার DDR2 যে স্লটগুলো গিয়ে আবার DDR4 সাপোর্ট করবে। তবে এটা না, আপনাকে অবশ্যই এটা যে র্যাম যে এটা আছে স্লটটা আছে এটা অবশ্যই দুইটা সেম টু সেমভাবে মিলিয়ে তারপর র্যাম পারচেস করে লাগাতে হবে। নাহলে কিন্তু দেখা গেছে যে আপনি DDR3 র্যাম যদি DDR2-তে লাগান তখন সেক্ষেত্রে আপনার হয়তো বা র্যাম বসতেও না পারে, বা র্যাম যদি লেগেও যায় স্লটের মধ্যে তখন কিন্তু সেক্ষেত্রে আপনার পিসি হয়তো বা অন নাও হতে পারে, অন হলেও হয়তো বা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে পারেন আপনি। মানে মোট কথা যে আপনার র্যামটা চলবেই না আপনার ওই পিসিতে। সো আপনাকে ফার্স্টে র্যামের চ্যানেলটা আগে ফার্স্টে জানতে হবে, এবং দেন তারপর র্যামটা পারচেস করে আপনার কম্পিউটারে লাগাতে হবে। সো র্যাম লাগানোর জন্য আপনার যে ক্যাসিংটা আছে ক্যাসিংটা সাইড কভারটা খুলে নিতে হবে, এবং খুলে নেওয়ার পরে এরপর যে দেখতে পাচ্ছেন যে এখানে যে র্যামের যে স্লটটা আছে এই স্লটের যে এই যে কাটা অনুযায়ী যে আছে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা মানে বাড়তিটাকে এখানে একটা কাটা দিয়ে দিচ্ছে এখানে। তো এটা আপনার স্লটে অনুযায়ী দেখবেন যে একটু জুম করে যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন যে এই কাটা এবং এই কাটা এটা কিন্তু দুইটা মানে একদম সেম টু সেমভাবে। তো সেম টু সেমভাবে কাটা অনুযায়ী ফার্স্ট এটাকে বসাতে হবে র্যামটাকে, এবং বসানোর পর জাস্ট সামান্য একটু প্রেস করে দিলেই এরপর দেখতে পাচ্ছেন যে এখানে যে প্লাস্টিকের যে লকগুলো আছে এই লকগুলো আপনার লেগে যাবে। তো এরপর আমরা চাইলে একটু সামান্য একটু প্রেস দিয়ে বা একটু উপর করে একটু দেখতে পারেন চাইলে যে আপনার র্যামটা কি ভালো করে লাগছে নাকি। এখন খুলবেন কীভাবে? খুলতে গেলে আপনি এই যে দুই পাশে যে দুইটা যে প্লাস্টিকের যে লকটা আছে এটা দুইটা একদম একসাথে প্রেস করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা প্রেস করতে হবে। যেটা যে দুইটা প্রেস করার পর এখন দেখবেন যে ইজিলি কিন্তু র্যামটা খুলে আসতেছে। তো এই ছিল আজকে ভিডিও বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সো আজের মতোই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।